A S Mojumder CHIROPRACTIC কি নাম? আমার নাম সুরজ মিয়া। সুরজ মিয়া দুবাই থেকে আমার কাছে একটা এক্স-রে রিপোর্ট পাঠায়। তার হিপ জয়েন্ট এবং মেরুদণ্ডের L4-L5-S1 মানে খারাপ হয়ে গেছে, মোটামুটি ডিসলোকেট হয়ে গেছে, একটা সরে গেছে, বউরা বলছে সরে গেছে না, ফাঁক হয়ে গেছে অনেক। আচ্ছা, অনেকটা ফাঁক হয়ে গেছে, তারা বলছে যে ফাঁক হয়ে গেছে, তার কারণে সে কোনো রকম হাঁটা চলা, দৌড়াদৌড়ি, উঠা বসা কিছুই করতে পারে না। আমার এখানে যখন আসলে সে হাঁটতেই পারে না, দৌড়াইতে পারে না। তা আমরা তোমাকে 3 দিন চিকিৎসা দিয়েছি, মানে টানা 3 দিন 3টা সেশন আমরা চিকিৎসা দিয়েছি তাকে। সে সরাসরি ওখান থেকে চলে আসছে। বাংলাদেশে আসার পরে সে কোনো ডাক্তারের শরণাপন্ন হয়নি। এটা হলো সুখের বিষয়। তার অনেকটা খোলাই মারাই, সিটি স্ক্যান, যত মানে যা দরকার, ব্লাড টেস্ট সব কিছুর খরচ বেঁচে গেছে, তাই না? একেবারে এতে করে কোনো রকমের তার কোনো অসুবিধা হয়নি। আচ্ছা, অপরদিকে আমরা 3 দিন চিকিৎসা দেওয়ার পরে তাকে আমরা বলছি যে 100-200 বার করে উঠবস করতে। একটু বসে দেখো তো, সরাসরি বসো। হ্যাঁ হ্যাঁ, এখন উঠতে বসতে পারে, কোনো সমস্যা না। এখন দৌড়াইতে জায়গা দৌড়ো তো, ধরো জায়গা না, জায়গা দাঁড়াইয়া ধরো, আরো স্পিডে। হ্যাঁ, চলবো। তার এখানকার ব্যথাটা, এখানে যে ব্যথাটা ছিল, এটা না, এখানে যে ব্যথাটা ছিল একেবারে হিপ জয়েন্টের পাশ চারপাশ মিলে তোমার পাড়া যে আটকে যেত একেবারে, সেটা এখন কত পার্সেন্ট ভালো হয়েছে? এখন আমি মনে করি যে 80% 90%, 80 থেকে 90। আচ্ছা, এখন এই পর্যন্ত। এই কারণে আমরা তাকে 3 দিন ছুটি দিয়েছি। 3 দিন ছুটির পরে আমরা ওর যেহেতু একটা ফিস্টুলা অপারেশনের ব্যাপার আছে, সেটাও সময় দরকার। তার ছুটি হলো মাত্র 2 মাস। তো অপরদিকে আমরা তাকে 3 দিন পর আর 2টা চিকিৎসা দিয়ে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পরে সে ফিস্টুলা অপারেশন করে সুস্থ হয়ে আসার পরে যদি তার হাতে সময় থাকে আরো 2-1টা চিকিৎসা যদি লাগে সেটা তখন নেবে। ঠিক আছে? এখন এই 3 দিনের চিকিৎসা তুমি খুশি কিনা? আলহামদুলিল্লাহ, অনেক খুশি। আমার রোগী খুশি থাকলে আমার আর কিছুই বলার থাকে না। খোদা হাফেজ।